হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফার্মা ক্লিনিক। এই সিরাপটির নাম অ্যালকপ এলএস কাপ স্পেকটোরেন্ট। এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি ব্রঙ্কো ডাইলেটার মিউকোলাইটিক স্পেকটোরেন্ট সিরাপ। এর কোয়ালিটি খুব সুন্দর। এটি ব্যবহার করা হয় ওয়েট কফ অর্থাৎ ভিজা কাশিতে। গলার মধ্যে কফ জমে থাকলে, বুকের মধ্যে কফ জমে থাকলে এটি ব্যবহার করলে কফগুলো খুব সহজে বেরিয়ে যায়। এটি অ্যাজমাতে খুব ভালো কাজ করে এবং ব্রিথিং প্রবলেমে খুব ভালো কাজ করে। দমের কষ্ট এবং শ্বাসকষ্টতে এবং হাঁপানিতে খুব ভালো কাজ করে। থ্যাঙ্কস ফর ওয়াচিং অ্যান্ড সাবস্ক্রাইবিং।